চলো আজ তোমাদের সাথে পরিচয় করে দিই আমার বাগানের কিছু অপরাজিতার সাথে। এটা তো নীল, সবাই দেখেছো নীল থোকা অপরাজিতা, খুবই সুন্দর লাগে গাঢ় নীল থোকা অপরাজিতা। তারপর চলো একটা বিশেষ অপরাজিতা দেখাই। এটা হালকা বেগুনি রঙের ডবল পেটালের অপরাজিতা। এটা হয়তো অনেকের কাছেই আসছে, কিন্তু আগামীতে যেগুলো দেখাবো সেগুলো হয়তো হয়তো কারো কাছে নেই, হতেও পারে। তারপর এই যে সাদাটাও তোমরা দেখেছো, কারো কাছে সিঙ্গেল পেটাল আছে, কারো কাছে ডবল পেটালও আছে। আমার কাছে সিঙ্গেল পেটালটা ছিল, আমি ওটা আর রাখিনি, ডবল পেটালটাই রেখেছি। তারপর এই যে সবথেকে ইউনিক যেটা, একদম একটু ডিপ পিঙ্ক টাইপের, দেখতেই পাচ্ছ তোমরা, পুরো পিঙ্ক টাইপের যেই ডবল পেটালের অপরাজিতা। এটা কার কার কাছে আছে বা কে কে সামনে থেকে দেখেছো জানাও আমাকে। আর যদি কারো দরকার পড়ে আমাকে বলতে পারো। আর এটা একটু ডিপ বেগুনি। চলো আজকে